ফাগুনের ক্ষত, যাও অন্ধকারে পায়ে কুশ ফুটে তারা চিনে চিনে ফিরে এসো। এরপর ক্ষুব্ধ হিম শুরু হয়ে যাবে এই শুয়ে থাকা পুরনো মরুতে। সারা রাত্রি জেগে তুমি তৈরি করে নেবে না পিদিম? কারো পা তীরের বালি মারিয়ে দৌড়েছে, আজ এই জলে তার একগাছি চুলও যদি ভেসে থাকে, নেমে যায় তাই ধরে ধরে। তলায় সবুজ দেশ কাকে বলে, ছোট কাকি ফিরে এসো ঘরে। কপালে জ্বলন্ত টিকলি প্রায় সব খুলে রেখে লুকিয়ে সাঁতার, সেও তো দিয়েছে। আর তেমনই লুকিয়ে তুমি ওই শিরিষের ফাঁক দিয়ে দেখেছিলে সোনা মাছ। চলে গেছে বেড়া গায়ে গায়ে ফাল্গুনের ক্ষত, যাও অন্ধকারে কুশ ফুটে পায়ে ফিরে এসো। তারা চিনে চিনে ঠিক দিন ঠিক করো মাঘের ৩০-এ। বন্যা বেশি হলে তুমি সেই কবে জেলে নৌকো ও বাড়ির গেটে বেঁধে দিয়ে এসেছিলে। মনে করবার আগে দূর থেকে চিতা নদীর ওপারে একা জ্বলে ওঠে। শুকনো পিণ্ডের দলা চেটে পালায় শৃগাল। তুমি চাইছো যে পিদিম আমি তৈরি করেছি তা। বলো, কে তীরের বালি মারিয়ে দৌড়েছে কবে চুলে, তার মেখে দিলে বালি। পা কিছু পাচ্ছে না, শুধু ঘোলা জল ঘোলা জল। পালাবার সমস্ত প্রণালী বাইরে ফেলে রেখে এসে দেখি আমি, ঘরে নেই কোণে। শয্যায় জ্বলন্ত টিকলি, অন্য কোণে ফুলের মুকুটে সামান্য সিঁদুর চিহ্ন। তবে এত দূর নামা ভুল? এই রাতে তীরে উঠে তারা দেখে দেখে তাকে খুঁজে দেখো, নয়তো হঠাৎ কী কারণে হিম শুরু হয়ে যাবে বুঝতেও পারবে না। এই মরুর পুরনো খসখসে বাতাস এসে জানাচ্ছে এখন সে ট্রাইসাইকেলে 16x2 ডিতে এঘর ওঘর করে বেড়াতো যে ছেলে, ভাইকে পা ধরে তুলতো জলভর্তি ড্রাম থেকে, তার কথা শোনো। আজ এই ফাল্গুন রাতে কি শুনবে? দূরে কলা বাগানের ধারে লাল ফ্ল্যাগ নীল ফ্ল্যাগ রুবি ঘোষ ভিক্টি স্ট্যান্ডে এসো। ওই পারে শ্মশানে ঘুমোচ্ছে লোক, চিতা নেই। এখন নদীর মধ্যে নামা উচিত হবে না, তবু উঁচু থেকে দেখা যাবে জলের তলায় মোরগেরা, তাদের ঠ্যাং বাঁধা গলা উড়ে গেছে। নিচু ক্লাসে মেয়েটির সাথে তখন সে পোড়াতো বাজি, আর কিছু দূরে উঁচু অন্ধকার জেল কোকিয়ে উঠত রাত্রে, এই কথা বুঝিয়ে যে এরা নিঃশ্বাস নেবে না আর। সেই সব দিনেই তো মেয়েটির মুখের ঘাম তেল জ্বলেছে লজ্জায়। তুমি সামনে এলে, পাশাপাশি দেখতে না লাফানো শকুন দিনের বেলা ছিঁড়ে নিত ছেলেদের সব থেকে মাংস আর জামা। সেসব খতেরা নেই, শুধু দাগ খাখা করছে চারদিকের রাতে। মাঠে আসলাম তার কারণ এইবার তৈরি করেছি পিদিম। এবার দেহের চর্বি ঢেলে দিই ওতে, যতটুকু দাহ্য গুণ এখনও রয়েছে তাও ওই মৃত জলে মেশবার আগেই দেশলাই জেলে ধরিয়ে দিই রক্ত হাড় চর্বি শেষবার। পরে যত খুশি ছাই মরুতে উড়ুক, আমি সেটা নিয়ে ভাবছি না হিম। শুনলেন কবিতা ছাই, কবি জয় গোস্বামীর কবিতা ছাই। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।